আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি চাকরি পরীক্ষার আরও একটি নতুন আপডেট ভিডিওতে। আমাদের আজকে সার্কুলার হচ্ছে বাংলাদেশ রেলওয়ের। সার্কুলারটি পেয়ে যাবে www.railway.government.bd ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো চলো আমরা সার্কুলারটি বিস্তারিত জেনে নিই। পদের নাম সরকারি স্টেশন মাস্টার, পদ সংখ্যা 417টি, বয়সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। যে সকল শিক্ষার্থী আবেদন করতে পারবে, সকল জেলা শিক্ষার্থী আবেদন করতে পারবে। পদের নাম সহকারী লোকোমোটিভ স্টেশন লোকোমোটিভ মাস্টার, গ্রেড 2, গ্রেড 17, পদের সংখ্যা 134টি, বয়সীমা 18 থেকে 30 বছর। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একটা শিথিলযোগ্য কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এইচএসসি বিজ্ঞান বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী এবং যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারাই এই পোস্টে আবেদন করতে পারবে। এক্ষেত্রে পাবনা, লালমনিরহাট, নীলফামারী এবং কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলার পরীক্ষার্থী আবেদন করতে পারবে। তবে এতে এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এক্ষেত্রে আরও কিছু নিয়ম রয়েছে। প্রার্থীর বয়স 18/1/2024 তারিখে অবশ্যই 18 থেকে 30 বছর মধ্যে হতে হবে। এক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানরা বা শারীরিক প্রতিবন্ধীরা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 18/1/2024, অর্থাৎ জানুয়ারি 18 তারিখ থেকে 18 তারিখ সকাল 9টা থেকে 18/2/2024 অর্থাৎ ফেব্রুয়ারি 18 তারিখ 2024 সাল 4টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ক্ষেত্রে প্রাপ্ত ইউজার আইডি এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের পর থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এছাড়া অন্যান্য নিয়ম প্রায় সব সরকারি চাকরির ক্ষেত্রে সমান। এক্ষেত্রে আবেদন ফি 1 নংয়ের জন্য 200 টাকা এবং সার্ভিসার সহ 223 টাকা প্রদান করতে হবে। এবং লোকোমোটিভ মাস্টার গ্রেড 2 এর ক্ষেত্রে 100 টাকা আবেদন ফি এবং সার্ভিস টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা প্রদান করতে হবে। এছাড়া SMS এর মাধ্যমেও আবেদন করা যাবে। SMS এর নিয়ম অবশ্যই এখানে দেওয়া আছে, দেখে নিতে পারো। এছাড়া কোনো বিষয়ে যদি কনফিউশন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।